জাতীয় সংসদ নির্বাচনের কারণে দীপ্ত টিভির নিবেদিত জবা ধারাবাহিক নাটকের ৩০৩তম পর্ব আজ প্রচারিত হচ্ছে না, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ৩০৩তম পর্ব কবে প্রচারিত হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের ৩০৩তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। ৩০৩তম পর্ব প্রচারিত হবে আগামীকাল ৮ তারিখ অর্থাৎ ৮ জানুয়ারি সোমবার সন্ধ্যা ৭টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, এই পর্বে আপনারা দেখতে পারবেন মিজানের কথা অনুযায়ী আলতাফ সাহেবকে দেখা যাবে সে এবার জামিল সাহেবের যে চেম্বার রয়েছে সেই চেম্বারের মধ্যে জামিল সাহেবের সেই জমির দলিলটি খুঁজতে থাকবে এবং ভয়ে ভয়ে সেই দলিলগুলো খুঁজতে থাকবে এবং এক পর্যায়ে মিজান ফোন করে বলবে, কী ব্যাপার আলতাফ সাহেব, আপনি কি দলিলগুলো পেয়েছেন? তখন আলতাফ সাহেব বলবে, হ্যাঁ আমি তো দলিলগুলো খুঁজছি, খুব শীঘ্রই আমি দলিলগুলো পেয়ে যাব। এবং যখন এই ধরনের কথা বলতে থাকবে তখন পিছনে কেমন যেন একটা সাউন্ড শুনতে পারবে আলতাফ সাহেব এবং এক পর্যায়ে পিছনের দিকে তাকিয়ে আলতাফ সাহেব দেখতে পারবে যে জামিল সাহেব দাঁড়িয়ে আছে আর তাকে দেখে রীতিমতো ভয় পেয়ে যাবে আলতাফ সাহেব এবং এক পর্যায়ে ভয়ে ফোনটি হাত থেকে কাঁপতে কাঁপতে নিচে পড়ে যাবে। আর অন্যদিকে জবার চাচা ও ময়না জবার শ্বশুরবাড়িতে অপমানিত হয়ে যখন বাড়িতে ফিরবে তখন জবার চাচি জবার চাচাকে দেখে বলবে, কী ব্যাপার, তোমাদের মুখ অন্ধকার কেন, কি হয়েছে, আমার জবার কোনো ক্ষতি হয়নি তো? আর এই কথা শুনে জবার চাচা বলবে, না জবার কোনো ক্ষতি হয়নি, তবে খুব শীঘ্রই জবার কোনো একটা ক্ষতি হতে পারে। আর এই কথা শুনে জবার চাচিকেও দেখা যাবে সে একটি টেনশনের মধ্যে পড়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা।